আসসালামুআলাইকুম সবাইকে। আজকে আপনাদের জন্য একটি ভিন্ন টাইপের রেসিপি নিয়ে এসেছি। KFC চিকেন ফ্রাই কমবেশি আমাদের সকলের প্রিয়। কিন্তু আজকে আপনাদেরকে আমি শেয়ার করব কিভাবে সামুদ্রিক মাছ, ডোরি ফিশ, KFC স্টাইলে ফিশ ফ্রাই করে খাওয়া যায়। তো আজকের রেসিপিটি পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা আমার পুরো রেসিপিটা ফলো করবেন। আমার এই রেসিপিটি ফলো করলে আপনারা খুব সহজেই ঘরের মধ্যে ক্রিস্পি এই ডোরি ফিশটা বানিয়ে নিতে পারবেন, আর রেস্টুরেন্টে গিয়ে খাওয়া লাগবে না। একটি পুরো ডোরি ফিশকে 7টি স্লাইস করে কেটে নিয়েছি। ডোরি ফিশগুলো ধুয়ে নেওয়ার পর অবশ্যই পানিটা ঝরিয়ে নেবেন, যেন গায়ে কোনো রকম পানি লেগে না থাকে। মাছগুলো ম্যারিনেশনের পূর্বে আমি একটি একটি করে বোর্ডে সাজিয়ে নিচ্ছি। মাছটি যেন প্রপারলি ম্যারিনেশন হয়, তাই আমি মাছের এপিঠ ওপিঠ দুপিঠ হ্যামার দিয়ে ভালো করে পিষে নিচ্ছি। আপনারাও ঠিক সেম এভাবে আমার স্টেপগুলো ফলো করে নেবেন। এর পরের স্টেপে মাছে আমি অয়েল লাগিয়ে নিব। মাছে অয়েল প্রথমে লাগিয়ে নিলে মাছের মশলাগুলো লাগাতে সহজ হয়। এক এক করে আমি প্রত্যেকটি মাছে আলাদাভাবে অয়েলটা মাসাজ করে নিয়েছি। এরপরে আমি আদা রসুন পেস্টটা মিক্স করে মাছের উপর মাসাজ করে দিচ্ছি। আপনাদের কাছে যদি আদা পাউডার আর রসুন পাউডার থাকে আপনারা সেটাও ইউজ করতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি চিলি পাউডার। চিলি পাউডার দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। চিলি পাউডার আর গোলমরিচের গুঁড়ো পরিমাণটা ব্যালেন্স করে দিবেন। এখন দিয়ে দিচ্ছি আমি ফিশ মাসালা। প্রত্যেকটি মশলার পরিমাণ খুবই অল্প করে দিতে হবে, আপনারা দেখতেই পেয়েছেন আমি কতটুকু দিয়েছি। দেওয়ার পর এখন আমি প্রত্যেকটা মাসাজ করে মশলাগুলো ভালো করে মাছের সাথে লাগিয়ে নিব। মাছের এক পিঠ আমার অলরেডি ম্যারিনেশন করা হয়েছে, আমি ওটার ওপর লেবুর রস দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুনের মতো সয়া সস। সয়া সস দেওয়ার পর আমি মাছের এপিঠটা ভালো করে ম্যারিনেশন করে নিব। এবার মাছের অন্য সাইডটিও সেমভাবে প্রত্যেকটি মশলা দিয়ে ম্যারিনেশন করে নেব, কিন্তু খুবই অল্প পরিমাণে দিতে হবে। দিয়ে দিচ্ছি হালকা লাল মরিচের গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো আর ফিশ মাসালা আর একটু ব্ল্যাক সয়া সস। এবার অয়েল দিয়ে মশলাগুলো মাসাজ করে দিচ্ছি। একটু সময় নিয়ে ফিশগুলো অবশ্যই ম্যারিনেশন করে নেবেন, যেন মশলাগুলো প্রপারলি ভালোভাবে মাছের ভিতরে যায়। ম্যারিনেশন শেষ হলে আমি 10 মিনিটের মতো রেখে দিব। এবার ইউজ করছি কর্নফ্লেক্স। ভাবছেন কর্নফ্লেক্স কিসের জন্য? জি, আজকের রেসিপির এটাই মূল আকর্ষণ। KFC স্টাইলে ডোরি ফিশকে ক্রিস্পি করতে এই কর্নফ্লেক্স ইউজ করব। কর্নফ্লেক্সটাকে ঠিক ব্রেড ক্রামের মতো ইউজ করব, তাই আমি একটা প্যাকেটে কর্নফ্লেক্সগুলো ভরে নিয়ে হ্যামারের সাহায্যে কর্নফ্লেক্সগুলো গুঁড়ো করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঠিক এরকম গুঁড়ো হয়ে আসবে। আপনারা পুরোপুরি করবেন না, এরপর হাত দিয়ে কিছুটা ভেঙে নেবেন। কর্নফ্লেক্স অলরেডি ব্রেড ক্রাম্ব হিসেবে ইউজ করতে রেডি। সো এখন নেক্সট স্টেপে আমি ময়দাতে মাছগুলো গড়িয়ে নেব। একটি একটি করে আমি প্রত্যেকটি মাছ ঠিক এইভাবেই ময়দা লাগিয়ে প্লেটে আলাদা করে রাখব। সবগুলো মাছ অলরেডি ময়দা লাগানো হয়ে গিয়েছে। এরপর নেক্সট স্টেপে আমি এই ময়দা লাগানো মাছগুলো একটা একটা করে পানিতে ভিজিয়ে নেব। তারপর কর্নফ্লেক্স করে রাখা ব্রেড ক্রামে আমি এগুলো ভালো করে লাগিয়ে নেব। মাছগুলোতে ব্রেড ক্রাম যেন ভালোভাবে লাগে, আপনারা অবশ্যই এটা খেয়াল রাখবেন। ব্রেড ক্রাম্বগুলো ঝরে পড়ার কোনো চান্স নেই, কারণ প্রথমেই আমরা ময়দাতে কোট করার পর তারপর পানিতে মাছটাকে ভিজিয়ে নিয়েছি, তাই এই কর্নফ্লেক্স ব্রেড ক্রাম্বগুলো মাছের সাথে লেগে থাকবে। এরপর একটি ফ্রাই প্যানে তেল গরম হয়ে আসলে ডোরি ফিশের প্রত্যেকটি স্লাইস একটি একটি করে দিয়ে দিব।
অবশ্যই চুলাটা মিডিয়াম লো হিটে রেখে ফ্রাই করতে হবে। মাছগুলো যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবেন। মাছগুলো ফ্রাই হতে ২০ মিনিটের মতো অপেক্ষা করতে হবে। ঠিক এরকম ব্রাউন কালার হয়ে আসলে তারপর উঠিয়ে নেবেন। এই তো রেডি হয়ে গেল আমার কেএফসি স্টাইলে সামুদ্রিক মাছ ডরি ফিশ। এটা দেখতে যেমন কেএফসির মতো লোভনীয়, তেমন খেতেও খুব সুস্বাদু। তো আজকের রেসিপিটি আমার কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার অন্যান্য রেসিপিগুলো দেখারও অনুরোধ রইল। থ্যাংক ইউ ফর ওয়াচিং।